ছাড়ো না ছাগো নদী ছাড়ো না ছাগো এইসব কি কইতাছেন এইটা তো বাড়ি সাগর কোথায় ও বুদ্ধি তুই কিচ্ছু জানিস না সাগর আছে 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 সাগর আছে পকেটে আছে চলেন দেখে চলেন দেখে চলেন এই হোটেলে একটা বদমাইশের সঙ্গে মদ খেয়ে মাতাল হবার পর তো হোটেলেরই কোনো রুমে থাকার কথা ছিল আমার বৃষ্টি ইউ বাস্টার্ড কোন সাহস এই বাড়িতে তুই ঢুকেছিস কোন স্পর্ধা এই বাড়িতে পা রেখেছিস তুই বৃষ্টি তুমি আউট আউট ইউ সোয়াইন বৃষ্টি তুমি একটা জিনিস মারো হ্যাঁ মারো মা মারো শুধু মুখে কেন বলছো মা ওই জুতো দুটো দিয়ে ওর দু গালে দুটো বাড়ি মারো ও কি মানুষ জানোয়ারের বাচ্চা জানোয়ার হ্যাঁ মা আমি নিজেকেও জানোয়ার বলছি যার ছেলে এরকম একটা কুকর্ম করতে পারে সে তো জানোয়ার হারাম জাদা তুই কি করেছিস কি নিজের ঘরের মধ্যে গর্ত খুঁড়ে বসে রয়েছিস আমার পরম বন্ধু চৌধুরীকে আমি মুখ দেখাবো কেমন করে ওলো আরে তোর বাপ কোনোদিনও মদ খেয়েছে যে তুই মদের নেশা সামলাবি পার্টিতে যারা যায় তারা কুকের সাথে ড্রিঙ্ক টিঙ্ক মিশিয়ে একটু ফুর্তি ফার্তা করে তুই কখনো মদ খেয়েছিস যে মদের নেশা সামলাবি হলো তাহলে কার বুদ্ধিতে এই অপকর্ম করতে গেলি হ্যাঁ নেশার ঘরে বেসামাল হয়ে আমার মামনির সঙ্গে অসভ্যতা হলো এই আরাম যাদা যে মাপ চা মাপ করে দাও ঠাক ঠাক হয়েছে না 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 মামনি মাপকে চাইতেই হবে এটা তেমন কিছু ঘটে গেলে ঘটতো না কারণ পৃথিবীতে নষ্ট করার জন্য যেরকম খারাপ লোক রয়েছে তেমন রক্ষা করার জন্য ভালো লোকও রয়েছে আঙ্কেল ভালো লোক এই যেমন আপনি নিজের ছেলেকে হারামজাদা বলে তার আসল পরিচয়টা জানিয়ে দিলেন থ্যাংক ইউ আঙ্কেল আপনার মুখের কথাটাই যথেষ্ট ওর আর ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই আঙ্কেল আমরা এত বাজে কথা বলে সময় নষ্ট না করে একটু ভালো লোকেদের কথা ভাবতে চাই আসুন আপনারা আসি তাহলে যাচ্ছি যাচ্ছি এইসব ছেলেদের কারণে এই মেয়েদের ধরানো হয় যে ছেলেরা ভালোবাসা বিলাবার জন্য ব্যাকুল হয়ে থাকে এই যে ছেলে সাগরের পারে যার উদ্দেশ্যে লিখছ সে দেখার আগেই তো ঢেউ এসে সব মুছে দিয়ে যাবে তাই তো সাগরের পারে না লিখে সাগরের বুকে লিখতে চাই নাচের স্কুল থেকে তো নামটা কেটে দিতে বলেছ কিন্তু এবার আমি নামটা এমন জায়গায় লিখব যেখান থেকে তুমি হাজার চেষ্টা করলেও নামটা কাটতেও পারবে না মুছতেও পারবে না মানে মানে এখানে তোমাদের মতন বড়লোক ঘরের মেয়েরা জীবনের শেষ দিন অবধি জানতে পারে না যে কোনটা তাদের ইচ্ছা আর কোনটা তাদের খেয়াল কোনটা মনের আশা আর কোনটা চোখের নেশা কোনটা তাদের প্রেম আর কোনটা তাদের খেলা কোনোদিনও জানতে পারে না দাঁড়াও সাগর
আমি হয়তো জানি না কোনটা ইচ্ছা আর কোনটা খেয়াল, হয়তো জানি না কোনটা আশা আর কোনটা নেশা, কিন্তু কোনটা খেলা আর কোনটা প্রেম সেটা আমি বুঝতে পেরেছি সাগর। সেই প্রথম দিনের বৃষ্টি আর আজকের বৃষ্টি এক নয় সাগর, একটা আঘাতে আমার চোখের রঙিন চশমা ভেঙে চুরমার হয়ে গেছে। আমি তো তোমায় সাদা চোখে দেখেছি সাগর। ভুল দেখেছ, কদিন পরে এই ভুলটা তোমার ভেঙে যাবে, দুদিন পরে তুমি বুঝতে পারবে যে এটা তোমার চোখের নেশা। না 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 সাগর, এ ভুল নয় নেশা নয়। আমি যদি তোমার চোখের দেখা দেখতাম তাহলে ভুল হতে পারতো নেশা হতে পারতো, কিন্তু কিন্তু আমি তো তোমায় তোমায় মন দিয়ে দেখেছি সাগর। সাগর, জীবনে কোনোদিনও প্রেম ভালোবাসার কথা ভাবিনি, কিন্তু আজ বুঝতে পেরেছি প্রেম ভেবে চিনতে হয় না, প্রেম তো হয়ে যায়। বলো বলো সাগর, তোমারও কি তাই মনে হয় না? না মনে হয় না, আমি তোমাকে আগেও বলেছি আজও বলছি, তোমাদের মতন বড়লোকের মেয়েদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। বুঝেছি বুঝেছি সাগর, তোমার আর আমার মধ্যে আজ শুধু গরিব আর বড়লোক হওয়ার ব্যবধান, সেই ব্যবধান তুমি কিছুতেই ভুলতে পারছো না, কিন্তু কিন্তু আমি এই ব্যবধান ঘুচিয়ে দেব সাগর, আই প্রমিস আমি ঘুচিয়ে দেব। দেখো শক্তি, সুযোগ মানুষের জীবনে বারবার আসে না, তোমার জীবনেও আসবে না, তাই আমি তোমাকে শেষবারের মতো বলছি, চৌধুরী ফিরে আসার আগেই যেমন করে পারো তুমি বৃষ্টির সঙ্গে একটা সমঝোতা করো। ও এত সাধারণ মেয়ে নয় ডার, এত সহজে ওকে বাগে আনা যাবে না। চৌধুরী আঙ্গেল দেশে ফেরার পর ওর সঙ্গে আমার বিয়ের প্রস্তাবটা সরাসরি তুমি ওকে দাও। নো গাধা, তুমি একটা গাধা, বৃষ্টি যদি তোমাকে বিয়ে করতে রাজি না হয় তাহলে চৌধুরী কিছুতেই তার আদরের মেয়েকে তোমার সাথে বিয়ে দেবে না। রাজকন্যা আর রাজত্ব দুটোই যদি পেতে চাও সবচেয়ে আগে তোমার পথের ঘাটাকে সরিয়ে দিতে হবে। বুঝেছি, সাগরের বুক থেকে বৃষ্টিকে আলাদা করে দিতে হবে। মা আমি বেরোচ্ছি। বৃষ্টি তুমি একেবারে নতুন রূপে নতুন সাজে। হ্যাঁ সাগর, আমি আজ নতুন রূপে নতুন সাজে তোমার ঘরে এসেছি। আমি তোমায় ভালোবাসি সাগর। বৃষ্টি, যা হয় না যা সম্ভব নয় তা নিয়ে চিন্তা করাটা অন্যায়। কেন হয় না সাগর, ভালোবাসা কি অপরাধ? আমার বাবা বড়লোক বলে কি আমি দোষ করে ফেলেছি? বৃষ্টি, আবেগ দিয়ে জীবনকে বিচার করা যায় না, কদিন পর হয়তো তোমার এই মোহটা কেটে যাবে, তুমি সব ভুলে যাবে, কিন্তু আমি আমি এই যন্ত্রণা কি করে সহ্য করবো বলতে পারো? তাই বলছি তুমি এখান থেকে চলে যাও প্লিজ। আমি আমি ফিরে যাবার জন্য আসিনি সাগর, তুমি আমাকে ফিরিয়ে দিও না প্লিজ। বৃষ্টি, তোমার বাবা আমাদের এই ভালোবাসাকে মেনে নেবেন না, মেনে নিতে পারেন না। তোমার ধারণাটা আমি পাল্টে দেব সাগর, আমি প্রমাণ করে দেব যে আমার বাবার সম্পর্কে যে ধারণাটা তুমি পোষণ করো সেটা কত ভুল, আর সেই ধারণার বশবর্তী হয়ে তুমি আমার উপর কত অবিচার করছো, আমায় কষ্ট দিচ্ছ সাগর। পারবে না বৃষ্টি, কোনোদিনও তা পারবে না, যদি কোনোদিন পারো সেদিন আমি
সকলের সামনে প্রাণ খুলে বলবো আমি তোমায় ভালোবাসি।